আচ্ছা ওকে আমি আচ্ছা একটু হোল্ড করতে দাও আমার একটা কল আসছে একটু হোল্ড কর হ্যাঁ জান সরি সরি স্যার আমরা ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম তো আরে সরি বলতেছো কেন দেখো তুমি বন্ধুর সাথে কথা বলো বা বান্ধবীর সাথে কথা বলো যদি তুমি ফোনে ব্যস্ত থাকো তাহলে কল কেটে আমাকে ব্যাক করার কোনো দরকার নাই আরে কি যে বলো তুমি হচ্ছে আমার ফার্স্ট প্রায়োরিটি তারপর হচ্ছে আমার দুনিয়া আরে না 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 শোনো আমাকে সবার পরে রাখলো হবে ঠিক আছে আর ভালোবাসা মানে বাধা দেয়া না ভালোবাসা মানে হচ্ছে মুক্ত স্বাধীনতা আচ্ছা স্বাধীনতা আচ্ছা শোনো কালকে কিন্তু তোমার সাথে আমার দেখা হচ্ছে ওকে বাই বাই এই দেখো দেখো কি মেয়েটাকে তো জোস তাই না হ্যাঁ কিন্তু না মানে এই এটা কাজ করো তুমি এটা চোখ মেলে দাও ছি ছি কি বলো তুমি এসব আরে দেখো দেখো তো লজ্জা পাচ্ছ কেন আরে দেখলে কি সব হয়ে গেল নাকি দেখলে একটু ফিল পাবা একটু মজা নিবা এটা তো এমন কিছু না বলো দাঁড়াও তোমার সাথে লাইন মারার ব্যবস্থা করতেছি তুমি মাইন্ড করবে না আরে তুমি তো প্রেম করছো না একটু লাইন মারবা জাস্ট আর শুন তোমার আসল নায়িকা তো হচ্ছে আমি পুরো তোমার সাইড নায়িকা একটু মজা পাবা এটা এমন কি বলো আমি তোমাকে আগেই বলছিলাম প্রেম মানে হচ্ছে স্বাধীনতা না না থাক না আমি ঠিক আছি তো আরে লজ্জা পাচ্ছ কেন লাইফে একটু একটু স্বাধীনতা না পেলে কি হয় বলো তুমি আমাকে এত ভালোবাসো আমাদের তো হচ্ছে প্রকৃত প্রেম আর বাকি যারা এই যে প্রেম ভালোবাসা করে এগুলো হচ্ছে প্রেম ভালোবাসা নামে নাটক আচ্ছা বাদ দাও বিলটা দিই আমি এই না না তুমি কেন বিল দিবা বিল আমি দিচ্ছি দাও আরে না তুমি কেন বিল দিবা আমি দিতেছি তো এই না তুমি আমার লাইফ পার্টনার আমি হচ্ছে তোমার অর্ধাঙ্গিনী সো আমি অর্ধেক বিল দিব কত লক্ষ্মী তুমি তোমার মতো মেয়েরাই তো সব ছেলেদের ড্রিম গার্ল চলো উঠি আরে জয়া তুই এখানে আমি তো রিকশা খুঁজতেছিলাম আরে বাবা আমি তো ফার্স্ট তোকে দেখে চিনতেই পারি নাই আমাকে কেন চিনবি কলেজ লাইফের কত ক্লোজ ফ্রেন্ড ছিলাম আমি তোর আচ্ছা বাদ দে ভাইয়া কে এটা এটা আমার ভাই হ্যাঁ ভাই না বলো বলো আচ্ছা আসসালামু আলাইকুম ভাইয়া ওয়ালাইকুম আসসালাম আচ্ছা ঠিক আছে তোমরা একটু আলাপ করো হ্যাঁ গল্প করো আড্ডা দাও আমি একটু বাসা যাই আমার একটু কাজ একটা মিনিট দাঁড়াও আমি আসতেছি হ্যাঁ এই দাঁড়াও কি কোথায় যাইতেছো মানে কি আর ওইখানে আমাকে বললা কেন আমি তোমার ভাই আরে ভাই না বললে ওকে তোমাকে পাত্তা দিত আরে বয়ফ্রেন্ড বললে তো তুমি ওর সাথে লাইন মারতে পারবে না আরে বাবা আমি ওর সাথে লাইন মারবো কেন আরে এটাই তো স্বাধীনতা আমি তোমাকে বললাম না যে প্রেম মানে হচ্ছে স্বাধীনতা আর আমি সব মেয়েদের মতন না কখনো তোমার ফেসবুক পাসওয়ার্ড চাইবো না কখনো বলবো না যে দেরি করে বাসায় আসলে কেন দামি গিফট না দিলে কখনো তোমাকে আমি প্যারা দিব না আর তোমার অফিস কলিগ তোমার বান্ধবী পাশের বাসার ভাবি তার সাথে যদি একটু একটু মজ মস্তি করো তো তোমার কোনো প্রবলেম নাই লাগলে উল্টা আমি তোমাকে হেল্প করব যদি কোনো নাম্বার দরকার পড়ে তুমি আমার কাছে বলবে আমি তোমাকে হেল্প করব আমি এনে দেব তোমাকে নাম্বার আর শোনো তুমি ড্রিঙ্কস করো তুমি স্মোক করো তুমি আড্ডা দাও তোমার বান্ধবী থাকো তুমি মজ মাস্তি যা খুশি তাই করো তাতে আমার কোনো প্রবলেম নাই বুঝছো তুমি কি মানুষ নাকি দেবী শোনো তুমি আমার বউ হওয়ার জন্য একদম পারফেক্ট আমি কালকে তোমার বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে যাব আচ্ছা শোনো এই টাকাটা বাবার পকেট থেকে তোমার জন্য চুরি করছি তোমার হাত খরচের জন্য লাগবে তো এই নাও এই টাকাটা আমি কি করব এই কথা বলো তো তোমার লাগবে না বলো এটা নাও এটা নিয়ে তুমি মজমস্তি যা ইচ্ছা তাই করো ঠিক আছে আর শোনো ওর সাথে যে লাইন মারো হুম চাপ চাপ